ওয়ালাইকুম। আমি এখন গুডিলে আছি। গুডিলে একটা পেশেন্টের প্রেগনেন্ট পেশেন্ট, ওনার বায়োফিজিক্যাল প্রোফাইল উইথ প্রেগনেন্সি ডপলার দেওয়া হয়েছে। আমার নামই দিয়ে দিচ্ছেন। এটা শ্রদ্ধেয় সালমা সুলতানা ম্যাডামের পেশেন্ট। নন ম্যাডাম নোয়াখালীতে বেশ জনপ্রিয় এবং সিনিয়র গাইনোকোলজিস্ট। আমরা ওনার হচ্ছে আলহামদুলিল্লাহ প্রেগনেন্সি ভালো আছে। বাচ্চাটার হচ্ছে পানি যেটা দেখলাম এটাও লাস্ট 10-এর মতো। এটাও হচ্ছে বায়োফিজিক্যাল প্রোফাইলের একটা শর্ত ফুলফিল হয়। হার্টবিটও ভালো 133। আমরা যদি তার হচ্ছে আম্বিলিকাল আর্টারি দেখি, এটারও আরআইপিআই এগুলো ভালো আছে। তারপরে মিডল সেরেব্রাল আর্টারি এটারও ভালো, আরআইপিআই দুটাই ভালো। তারপরে হচ্ছে আস্তে এই যে ডাক্টাস ভেনোসাস, এটার হচ্ছে এস ডি এবং এ ফ্লোটা ভালো, এ হচ্ছে বেসলাইন ক্রস করে নাই। তো ওভারঅল হচ্ছে ফাইনালি ইউটেরাইন আর্টারি, এটাতে কোনো হচ্ছে আর্লি ডায়াস্টোলিক নচ নাই, এটাও ভালো আছে। আর আমরা যদি একটু দেখাই দেই, বাচ্চার মুভমেন্টও স্বাভাবিক, এই যে মুভ করতেছে এবং ফ্লো আছে। বায়োফিজিক্যালে আমরা তিনটা জিনিস অবশ্যই দেখি, ফিটাল টোন, গ্রস টোন, মানে মুভমেন্টটা গ্রস এবং স্মল মুভমেন্ট, ফিটাল রেসপিরেশন, এই যে রেসপিরেশন দেখেন, মুভমেন্ট, রেসপিরেশন এবং পানির পরিমাণ সবগুলো ভালো আছে। একটু আমাকে দেখাও। সবাই এই টাইপের কেসগুলো আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে পাবেন। যাদের যাদের মনে হয় প্রেগনেন্সি বাচ্চা নড়াচড়া কম, ডপলার করানো দরকার, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।